রাতভর একটানা ভারী তুষারপাতে ভোর হতেই বরফের চাদরে ঢাকা পড়ে গোটা লন্ডন। রাস্তায় বরফের স্তর জমায় ব্যাহত হচ্ছে যান চলাচল। এতে ভোগান্তিতে পড়েন অফিসগামী মানুষ, এমনকি ঘটছে দুর্ঘটনাও। গেল কয়েকদিনের একটানা ভারী তুষারপাতে ব্যাহত হচ্ছে বিমান ও ট্রেন চলাচল। রানওয়েতে বরফ জমার পাশাপাশি তুষারপাত অব্যাহত থাকায় লন্ডনের প্রধান দুটি বিমানবন্দর হিথ্রো এবং গেটউইকে বাতিল করা হয়েছে সব ধরনের ফ্লাইট। বন্ধ রয়েছে ম্যানচেস্টার বিমানবন্দরও। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। এদিকে তীব্র তুষারপাতে আশঙ্কাজনক হারে নেমে গেছে তাপমাত্রা। যুক্তরাজ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় স্কটল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলে -15 ডিগ্রি সেলসিয়াস, যা এখন পর্যন্ত এই বছরের সর্বনিম্ন। এদিকে প্রতিকূল আবহাওয়ার কবলে পড়ে শিশুসহ বেশ কয়েকজন হতাহত হওয়ার খবর পাওয়া গেছে। আগামীতে তুষারপাতের ধারা অব্যাহত থাকবে সপ্তাহ জুড়ে, যার ফলে ব্যাপক ভোগান্তিতে পড়তে হবে পুরো দেশটির নাগরিকদের। এর ফলে বিড়ম্বনায় পড়তে যাচ্ছে নববর্ষ এবং ক্রিসমাসের উৎসবগুলো পালনের ক্ষেত্র। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।